আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো যে সকালবেলা আমাদের ঘুম ভাঙায় কারা। এরা এসে প্রত্যেকদিন সকালবেলা আমাদের ঘুম ভাঙিয়ে দেয়। ভালোই লাগে, আমরাও এনজয় করি। তো সেটারই কিছু একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ওয়াও, কতগুলো আইছে। এরা ভালো আছে, এমনি ঠোকরায় না, ঠিক আছে। আর ওই এরা হইলো জর্গাইটটা দোয়েল গুলা, দোয়েল রাইয়া তো কাছের উপর ঠক ঠক করে। আর এডিরা সুন্দর, মানে একটু গাছ আরে বইয়া থাকে ভালোই। বইয়ে থেকে আবার আয়নাতে দেখে একজনের লগে, কিন্তু কথা দিয়ে হইলো ই করে, মারপিট করে না। ভালো আছে, মিল আছে ভিতরে। যাইতাছে গিয়ে এখন দেখে ওইকে অনেকে অল্প করে মেয়ে চেহারা দেখে গেল যে কেমন দেখা যায়। ঠিক আছে, কতটুকু সুন্দর হয়েছে, কি আসে বিষয়। মানে আইসলো তো 2টা না 3টা, খবর দিয়ে আনছে মনে হয় বাকিগুলারে। ওই জায়গায় আয়, দেখবি ওই যে কাম করে দেখা যায়, তাই না? এখন দেখে ঠিক সব যাইতেছে গিয়া মন বেড়ে গেছে মনে হয়। আপাতত 2টাই আছে, 2টা ছিল, 2টাই আছে। ভালোই লাগে না এই একবারে না। টুনটুনি বেশি সুন্দর, দুটা আবার এখন খুঁজাই মুজাইয়া যাইব গিয়া। এটা হইলো তেল দিতেছ তেল দিতে আছে, তেল পায় কই? মুখে। মুখে তেল আছে, ইয়া দেয় শরীরে। এই যে দাস না, 2জনের ভিতরে কি মিল। হ্যাঁ, ভালোই 2জনের মিল আছে, একটা জোড়া। কি সুন্দর বইয়া রয়েছে, ওই যে একটা শালিকও আছে। ভালোই, পাখি আর পাখি। ওই যে ভালো কইতেছে, ভালো কইতাছে, ঠোকরাই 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 চুমাইতাছে। চোখে দেয় সুমা, চোখে চুম্মা মারে আগে কি কয় রে, অমন খারা ঠোঁট দিয়ে চোখ যাইব কানা হয়ে। আরাম পাইয়া উপরের দিক ঠোঁটটা উড়াইয়া থুয়ে দিছে, মজার ঠোঁট। এই শালিকে অবস্থা আবার, ওই দেখ শালিক 2টাই আবার দাওয়াই দিছে ওগুলো, আর দখল করছে। এইটা গোসল করেছে, এই যে এইটা। আর এটা একটু পরিষ্কার, মানে সুন্দর শালিক, মানে ঝকঝক করে একটু। গোসল করছে না, লেগে একটু ঝকঝক দেখা যায়। এটা মানে একটু কম বয়সী লেগে, লেগে ফ্যাশন করে আর কি, ফ্যাশন বোঝে।
একটু গোসল গোসল কইরা সুন্দর পরিষ্কার পরিষ্কার তেল তুল মারে আর কি তেল টুল মারে তুমি লইয়া কি ভিডিওর ভিতরে কি এডিট করা লাগবে আবার আল্লাহ দিবি সমস্যা কি খাইয়া খাম এডি দিব কথাও করা